হেই গাইজ, আসসালামু আলাইকুম। ফিরে এসেছি তোমাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমরা কিছু টয় ভেহিকল সার্চ করবো। তো এখানে আমি আমার বাস্কেট নিয়ে নিয়েছি। তো ফার্স্টেই আমি আমার যে ভেহিকল দেখতে পেয়েছি সেটা হচ্ছে একটা স্কুল বাস। খুবই সুন্দর, পার্পল কালার, ব্লু কালার, ইয়েলো কালার এবং পিঙ্ক কালার, চারটি কালার কম্বিনেশনে একটা স্কুল বাস। এরপরে গাইজ আমি যদি আরেকটু আগাই, এখানে হয়তো কিছু একটা ভেহিকল পেয়ে যাব। এবং গাইজ আমি পেয়ে গিয়েছি একটা পার্পল কালারের ম্যাককুইন কার। খুবই অসাধারণ, একদম রিয়েলিস্টিক ম্যাককুইন কার। তো এটাকেও রেখে দিলাম। ওয়াও গাইজ, এখানে আমি দুইটা ভেহিকল দেখতে পেয়েছি গাইজ, দেখো। তো প্রথমে যেটা পেয়েছি সেটা হচ্ছে M012 মিলিটারি মিসাইল ট্রাক, এবং আরেকটা যেটা পেয়েছি সেটা হচ্ছে একটা প্লাস্টিকের তৈরি চিপেস্ট বিচ বাইক। তো এটাকে আমি রেখে নিলাম। এরপরে গাইজ যদি আমি আরেকটু আগাই, খুবই সুন্দর করে ভালো করে দেখতে হবে। এবং গাইজ এইখানে আমি দেখে নিয়েছি একটা ডাম্প ট্রাক, গ্রিন কালারের ডাম্প ট্রাক, গ্রিন অ্যান্ড রেড দুটি কালার কম্বিনেশনে 6 হুইলারের একটা প্লাস্টিকের ডাম্প ট্রাক। যেটাকে আমি রেখে নিলাম। এবং গাইজ এই সবুজের মধ্যে আমি খুঁজে পেয়েছি একটা সবুজ কালারের এসি বাস, খেলনা এসি বাস, এটাও 6 হুইলারের। এরপরে গাইজ এখানে আমি দুইটা ভেহিকল দেখতে পেয়েছি। একটা হচ্ছে এই ব্লু কালারের হেলিকপ্টারটি, খুবই অসাধারণ, 4 চাকার একটা হেলিকপ্টার। এবং এখানে পেয়ে গিয়েছি একটা স্টিম ইঞ্জিন, খুবই সুন্দর অসাধারণ একটা স্টিম ইঞ্জিন গাইজ, দেখো গ্রিন অ্যান্ড গোল্ডেন দুইটা কালার কম্বিনেশন রয়েছে। এরপরে গাইজ ওয়াও, এখানে আমি পেয়ে গিয়েছি একটা সিএনজি অটো রিক্সা, খুবই অসাধারণ, পিঙ্ক কালার একটা সিএনজি অটো রিক্সা। এরপরে গাইজ আমরা যদি আরও আগাতে থাকি, এইখানে হয়তো একটা ভেহিক্যাল রয়েছে। এবং আমি পেয়ে গিয়েছি একটা কার ক্যারিয়ার ট্রাক, খুবই অসাধারণ, রেড অ্যান্ড সিলভার কালারের কার ক্যারিয়ার ট্রাক। এবং গাইজ এইখানে রয়েছে একটা ফায়ার রেস্কিউ ওয়াটার ট্রাক। ও খুবই অসাধারণ, অরেঞ্জ কালারের একটা ফায়ার রেস্কিউ ওয়াটার ট্রাক। এবং আমি ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্স পেয়ে গিয়েছি, মেটাল ডাইকাস্টার। তো আমাদের আজকে ভিডিও পর্যন্ত দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।